নমস্কার, আমি শাকিল ইসলাম। আপনারা দেখছেন বেঙ্গল এক্সপ্রেস টিভি। ফার্স্ট টাইম আপনাদের কাছে আমি আনবক্সিং ভিডিও চালু করছি। আর আমি সাধারণত আমার চ্যানেলে আমি মোটিভেশন অ্যান্ড ফানি ভিডিও অ্যান্ড আদার্স ভিডিও আমি আপলোড করি। তো ফার্স্ট টাইম আমি আমার ফ্রেন্ডের আমার ভিউয়ার্সের রিকোয়েস্টে আমি আনবক্সিং ভিডিও চালু করছি। তো আজকে আমি আনবক্সিং করব রিয়েলমি 2। তো রিয়েলমি 2 আপনাদেরকে ছোট্ট করে আজকে আমি আনবক্সিং করব। ফুল ডিটেলস দেবো না, বাট এটা আমার ফার্স্ট আনবক্সিং ভিডিও। তো আমি ফার্স্ট একটু নার্ভাস আছি, তো বাট আমি নেক্সট টাইম আপনাদের কাছে ক্লিয়ারভাবে দেখাবো। আর ছোট্ট করে একটা আনবক্সিং করছি। তো অবশ্যই আপনারা আমাকে বলবেন যে আমার আনবক্সিং কেমন হচ্ছে বা কীভাবে করলে আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি ভালোভাবে। তো আপনাদের কাছে আমি আনবক্সিং যেটা ডিটেলস আমি ওটাই বলবো, কিছু না অন্যদের মতো আমি আপনাদের কাছে বাড়িয়ে বলবো, যেটার জন্যই আপনার কাছে নেওয়া হবে না। তো চলুন আমি শুরু করি ফোনের মধ্যে কি আছে। তো অলরেডি আমি ফোনটি আনবক্সিং করে দিয়েছি, তো আপনাকে দেখাচ্ছি। আজকে আমাদের রিয়েলমি 2 প্রথমত আনবক্সিং করলাম, তারপর ফোন, তারপর দেখছি পকেটের মধ্যে কি আছে। সিলিকন, সমস্ত সিলিকনের কভার হবে, একটি কভারটা মোটামুটি ভালোই আছে। তারপর এর ডকুমেন্টস, রিয়েলমি সম্বন্ধে আপনার গাইড করার জন্য আপনার ডকুমেন্টস দিয়েছে। চার্জার, আপনার অ্যাডাপ্টার চার্জার ভালোই আছে। ফোনটি ওপেন করে দেখি। আমরা একটু শর্টকাট নিয়ে নিই, কারণ ফোনটি অন হতে একটু টাইম লাগছে। সমস্ত না খুলে গেছে। নতুন লোগো, আগের যে লোগোটা ছিল সেটি হলো রেড কালার ছিল অ্যান্ড ব্ল্যাক, এখন আপনার ইয়েলো কালার হয়ে গেছে। তো নতুন লোগো, মোবাইলটি লুকস দুর্দান্ত হয়েছে। এটি আপনার গ্লাস আছে। এই প্রবলেম হলো কি, আপনার খুব তাড়াতাড়ি এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট চলে আসে। তো কোনো প্রবলেম নেই, কোম্পানি প্রোভাইড করেছে ব্যাক কভার। এই ব্যাক কভার লাগিয়ে আপনি মোবাইলটি খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন। আর ডিসপ্লে খুব দুর্দান্ত, আপনারা দেখছেন ডিসপ্লে কোয়ালিটি খুব হাই আছে। আর আপনি একটু ছোট্ট নোজ আছে। এই ফোনটির নাম হলো রিয়েলমি 2। ফোনটি ফিচার্স খুব অত্যন্ত ভালো। ফোনটির মধ্যে আপনি কি জানিয়ে দিই, এটি আপনার HD প্লাস, ফুল HD না, ফুল HD প্লাস ভিডিও ভালো। আপনার 3GB আর আপনার 3GB রম আর স্টোরেজ আপনার 32GB। ফোনটির মধ্যে সব কিছুই ভালোই আছে। একটু যদি আপনার ফোনের মধ্যে ফুল HD দিলে খুব ভালো, কারণ রিয়েলমি 1-এ ফুল HD ছিল, প্লাস আপনার প্রসেসরও হাই ছিল। এটাতে প্রসেসর আপনার স্ন্যাপড্রাগন 425। তো অ্যাকচুয়ালি দেখা যায় তো ভালোই আছে, বাট এই ফোনটি রিয়েলমি 2 না দিয়ে যদি রিয়েলমি অন্য কিছু দিতে হতো সব তো ভালো হতো। কারণ রিয়েলমি 2 মতলব আপনার ভালো হওয়ার দরকার ছিল, একটু মানে আপনার হাই হওয়ার দরকার ছিল। কিন্তু বাট আমরা এখানে দেখতে পাচ্ছি রিয়েলমি 2 হিসাবে একটু আমরা কিছু ইমপ্রুভ দেখতে পাচ্ছি না। জাস্ট আমরা ইমপ্রুভ দেখতে পাচ্ছি, নোচ, তাছাড়া কিছু দেখতে পাচ্ছি না। অত্যন্ত ভালোই আছে। তো আমরা আশা করব মোবাইলটি নেক্সট বার যখন লঞ্চ করবে রিয়েলমি, তো ডেফিনেটলি এর থেকে হাই করবে। কারণ রিয়েলমি যিনি মাধব আছে তিনি খুব স্বীকার করেছেন যে এই মোবাইলটি রিয়েলমি 2 তারা দিয়ে খুব ভুল করেছেন। এই মোবাইলটির নাম অন্য দেওয়াটা বেটার ছিল। বাট এক্সপেকটেশন মোবাইলটি খুব ভালো, আর লুকও ভালো দেখা যায়। আপনার পিকচার কোয়ালিটি বলুন, জাস্ট আমি আপনার দেখাচ্ছি সাউন্ড কোয়ালিটি। আমরা অ্যাকচুয়ালি আমি এই ফোনটি 1 মান্থ আমি ইউজ করছি, তো আমার অপিনিয়ন ফোনটি খুব ভালো।
সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি সব ভালো দেখা যাচ্ছে। তো আপনি ডেফিনেটলি ফোনটি পারচেস করতে পারেন ফ্লিপকার্টে। ফোনটির প্রাইস হলো, প্রথমত এটা 9,000 ছিল, এখন ফোনটির দাম বাড়ানো হয়েছে 9,499 টাকায়। তো আপনি ফোনটি বাই করতে পারেন 9,499 টাকা। আপনি ডেফিনেটলি ফোনটি কিনতে পারেন। আর যদি আপনি আর কিছু আপনার জানার কিছু থাকে তো প্লিজ আপনি আমাদের আমাকে কমেন্ট করবেন। আর এই ভিডিওটি আমার ফার্স্ট আনবক্সিং করছি। তো নেক্সট টাইম আমি ডেফিনেটলি ভালো ভিডিও বানার চেষ্টা করব। বাট এখন সম্ভবত আমি জানি আপনাদের কাছে অতটা ভিডিও করতে পারিনি, কারণ আমার ফার্স্ট ভিডিও, বাট একটু নার্ভাস লাগছে। বাট নেক্সট টাইম আমি আপনাদের কাছে ভালো ভিডিও দেখাবো। আর আমার চ্যানেলটি আপনারা এন্টারটেনমেন্ট, মোটিভেশন ভিডিও অ্যান্ড আনবক্সিং ভিডিও সব কিছু দেখতে পাবেন। তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর বন্ধুদের সঙ্গে আপনারা এই চ্যানেলটি শেয়ার করবেন। তো দেখতে থাকুন বেঙ্গল এক্সপ্রেস টিভি।